বন্ধুরা, এটা দার্জিলিং পর্বের দ্বিতীয় পর্ব। এর আগের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে দার্জিলিং যেতে হবে, হোটেল কিভাবে নিতে হবে, সাইট সিনের জন্য গাড়ি কিভাবে করতে হবে। যদি আপনারা দেখতে চান তাহলে আগের ভিডিওটি আই বাটনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আজকে আমরা দেখব দার্জিলিং জু। তো চলুন ভিডিও শুরু করা যাক। দার্জিলিং জুয়ের এন্ট্রি ফি যারা 5 বছরের উপরে বাচ্চা তাদের জন্য 60 টাকা, এবং যারা ইন্ডিয়ার বাইরে থেকে আসবে তাদের জন্য 100 টাকা। তো চলুন আমরা প্রবেশ করি। আমরা মোটামুটি 1.5 ঘন্টা মতো জুয়ে কাটিয়ে তারপর আমরা সেখান থেকে রক গার্ডেনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। কিছুক্ষণের মধ্যেই আমরা রক গার্ডেন পৌঁছে যাই। রক গার্ডেনের প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। আমাদের রক গার্ডেন ঘোরা কমপ্লিট। আমরা পাশের একটি ছোট্ট হোটেলে কিছু মোমো খেয়ে নিলাম, তারপর বেরিয়ে গেলাম হোটেলের উদ্দেশ্যে। আজকে আমাদের দার্জিলিংয়ের শেষ দিন, রাত্রে কেনাকাটা করতে হবে, সেই কারণে তাড়াতাড়ি হোটেলে ঢুকে গেলাম। পরের দিন সকালবেলায় আমরা 9টার সময় হোটেল থেকে চেক আউট করে নিলাম, কারণ আমাদের 3টের সময় ট্রেন আছে। আমরা ভেবেছিলাম টয় ট্রেনে এনজিপি যাব, এনজিপি থেকে আমরা বাড়ির জন্য ট্রেন নেব, কিন্তু টয় ট্রেন এনজিপি 4টের সময় পৌঁছায়। আমাদের যাওয়ার ট্রেন ছিল 3টে, সেই কারণে আমরা ট্যাক্সি করে এনজিপি চলে গেলাম। আমাদের ট্যাক্সি দার্জিলিং থেকে শিলিগুড়ি নিয়ে গেল। সেখানকার ভাড়া 250 টাকা জন পিছু। তারপর সেখান থেকে আমরা অটো করে চলে গেলাম স্টেশন। সেখানে ভাড়া নিল জন পিছু 20 টাকা। আমাদের উপস্থাপনা যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। রাস্তায় যেতে যেতে দেখা মিলল দার্জিলিং টয় ট্রেনের। আশা করছি এর পরের বার যখন আসবো তখন দার্জিলিং টয় ট্রেনের পুরো ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো।